কিডস, খেলার মধ্যে শিক্ষা, শিক্ষার মধ্যে আনন্দ। এখন আমরা জানব কিছু উভয়চর প্রাণীর নাম বাংলা ও ইংরেজিতে। উভয়চর প্রাণীকে অ্যাম্ফিবিয়ান্স বলে। ফগ, FROG, ফগ মানে ব্যাঙ। টার্টেল, TURTLE, টার্টেল মানে কচ্ছপ। ক্রোকোডাইল, CROCODILE, ক্রোকোডাইল মানে কুমির। স্যালামান্ডার, SALAMANDER, স্যালামান্ডার মানে স্যালামান্ডার। নিওট, NEWT, নিওট মানে গোসাপ। ওটার, OTTER, ওটার মানে ভোঁদর। সিল, SEAL, সিল মানে সিল মাছ। পেঙ্গুইন, PENGUIN, পেঙ্গুইন মানে পেঙ্গুইন। ডাক, DUCK, ডাক মানে হাঁস। বেভার, BEAVER, বেভার মানে বিবর। প্ল্যাটিপাস, PLATYPUS, প্ল্যাটিপাস মানে প্ল্যাটিপাস। ওয়াটার স্নেক, WATERSNAKE, ওয়াটার স্নেক মানে ঢোড়া সাপ। ইগুয়ানা, IGUANA, ইগুয়ানা মানে ইগুয়ানা। মার্শকিপার, MUDSKIPPER, মার্শকিপার মানে কাদার নর্তক। ওয়াটার মনিটর লিজার্ড, WATERMONITARLIZARD, ওয়াটার মনিটর লিজার্ড। হিপোপটেমাস, HIPPOPOTAMUS, হিপোপটেমাস মানে জলহস্তী। পোলার বিয়ার, POLARBEAR, পোলার বিয়ার মানে মেরু ভাল্লুক। সি লায়ন, SEALION, সি লায়ন মানে সমুদ্র সিংহ। ওয়ালরাস, WALRUS, ওয়ালরাস মানে সিন্ধু ঘটক। ক্র্যাব, CRAB, ক্র্যাব মানে কাঁকড়া। ইল, EEL, ইল মানে পাকাল মাছ। ওয়াটার বিটেল, WATERBEETLE, ওয়াটার বিটেল মানে জল পোকা। ফ্রেশ ওয়াটার মাসেল, FRESHWATERMUSSEL, ফ্রেশ ওয়াটার মাসেল মানে ঝিনুক। ওয়াটার স্কিঙ্ক, WATERSKINK, ওয়াটার স্কিঙ্ক মানে জলের স্কিঙ্ক। ওয়াটার স্ক্রু, WATERSHREW, ওয়াটার স্ক্রু মানে দজ্জাল। মার্স ফ্রগ, MARSEFROG, মার্স ফ্রগ মানে মার্স ব্যাঙ। মাড টার্টেল, MUDTURTLE, মাড টার্টেল মানে কাদা কচ্ছপ। ওয়াটার স্ট্রাইডার, WATERSTRIDER, ওয়াটার স্ট্রাইডার মানে জল পোকা। ওয়াটার ভলি, WATERVOLE, ওয়াটার ভলি মানে জলের ইঁদুর। আমেরিকান অ্যালিগেটর, AMERICAN আমেরিকান কুমির। গ্রিন টি ফগ, GREENTREEFROG, গ্রিন টি ফগ মানে গাছ ব্যাঙ। বুল ফগ, BULLFROG, বুল ফগ মানে ষাঁড় ব্যাঙ। ওয়াটার বাফেলো, WATERBUFFALO, ওয়াটার বাফেলো মানে জল মহিষ। আমেরিকান মিঙ্ক, AMERICANMINK, আমেরিকান মিঙ্ক মানে আমেরিকার মিঙ্ক। মার্শ হ্যারিয়ার, MARSHARRIER, মার্শ হ্যারিয়ার মানে শিকারি পাখি। মার্শ র্যাবিট, MARSHRABBIT, মার্শ র্যাবিট মানে মার্শ খরগোশ। GIANTWATERBUG, জায়ান্ট ওয়াটার বাগ মানে দৈত্যাকার জলের বাঘ।
আমেরিকান বুলফ্রগ, AMERICAN আমেরিকান বুলফ্রগ মানে আমেরিকার ষাঁড় ব্যাঙ। ওয়াটার মোকাসিন, WATER ওয়াটার মকাসিন মানে জল মকাসিন। স্নেল, SNAIL স্নেল মানে শামুক।